নমস্কার বন্ধুরা, গীতা মান্না ভ্লগ চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা শুরু করেছি। আমি আপনাদের ভালো ভালো জিনিস দেখাতে চাইছি। তা আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা ভালো আছি বলেই আজকে বাগানে চলে এসেছি। বাগানে এসে কোন গাছে কি হয়েছে সব ঘুরে ঘুরে দেখছি। বেগুন হয়েছে এখানে, বেগুন গাছে বেশ সুন্দর রসালো ছোট ছোট বেগুন। এই কচি কচি বেগুনগুলো কিন্তু দারুণ খেতে, দারুণ। এতে কিন্তু সার্ভিস দেয়া নয়, একদম গাছের টাটকা বেগুন। আর এইটা হচ্ছে পাতিলেবুর গাছ। দেখুন কত পাতিলেবু ধরেছে, ছোট ছোট সবে গাছ লাগানো হয়েছে। আর আমরা এখন যাচ্ছি বাগানটা একটু এদিক ওদিক ঘুরতে। আর সামনে আর একটা পাতিলেবুর গাছ আছে, ওটাকে দেখাবো বলে আপনাদের যাচ্ছি এগিয়ে। তা দেখুন। আর এখানটাতে যদিও একটা বেগুন চারা ঝাড় হয়েছে, আর গাছগুলোতে এই ঝাড়গুলোতে না এত সুন্দর বেগুন হয়েছে। আর এখানে আবার পাতিলেবুর গাছও হয়েছে একটা। পাতিলেবু গাছটাতে কিন্তু প্রচুর লেবু ধরেছে, কম নয়, বেশ ভালোই লেবু ধরেছে। লেবুগুলো গাছ ভর্তি হয়ে হবে পরে, সবে তো চারা গাছ লাগানো হয়েছে, বেশ বড় হয়েছে। আর বেগুনও হয়েছে বেশ গাছগুলোতে। আর এটা কলম কাটা গাছ লাগানো হয়েছিল, এই গাছে ছোট থেকেই হয়, একটা তুললাম। আর এখানে যে লেবুগুলো হয়েছে এগুলো ভাতে খাওয়া লেবু, লেবু খাওয়া খুবই উপকার। আর এই গাছ যখন বড় হয়ে যাবে না, ভীষণ বড় হয়ে যাবে গাছ, আর ভীষণ লেবু হবে। আর একটা বেগুন তুললাম গাছ থেকে, বেগুনও হয়েছে। আর বেগুনগুলো খুব বড় সাইজের হয় না, গাছগুলোতে খুব বেশি জল পড়ছে না, অল্প জল পড়ছে তো। আর গাছগুলো সবে লাগানো হয়েছে, ওই ফুল ধরেছে। আর দু একটা বেগুন হয়েছে, খুব বেগুন যে হয়েছে তা নয়। এগুলো হবে, যত শীত পড়বে হবে। আর এখানে পাতিলেবুর গাছ মানে 6টা লাগানো হয়েছে, 6টা গাছেই লেবু হয়েছে। গাছগুলো সবে ছোট ছোট আছে, পরে বড় হয়ে যাবে। আর যখন বড় হয়ে যাবে তখন ঝোড়া ঝোড়া লেবু হবে। এই পাতিলেবু গাছে এক একটা গাছ এনে বসানো হয়েছিল, তো গাছগুলো ধরে গেছে আর গাছগুলো হয়েও যাবে। এটা পরের বছরে বিশাল বড় গাছ হবে আর হয়ে প্রচুর লেবু ধরবে। এক্ষুনি তো হয়েছে অনেকগুলো, তুলে খাওয়ার মতনই হয়ে গেছে। আর এই গাছগুলো যখন বড় হবে দেখার মতো হবে, এতটাই হবে। আর আমরা একটু গোটা বাগানটাই ঘুরে ঘুরে দেখছি আরও কি কি গাছ আছে, সেই বাগানগুলোতে ঘুরে ঘুরে দেখছি। আর বাগানে ঘুরতেও সকালবেলা খুব ভালোই লাগে, কারণ সবজি বাগান থাকে শীতকালটা। দেখুন কত বন জঙ্গল হয়ে গেছে, পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ওই দিকটা একটু দেখতে। ওই দিকে অনেক পেঁয়াজ গাছ বসানো হয়েছে। তারপরে আবার বেগুন গাছের কাছেই যেহেতু দেখাচ্ছি, বেগুন গাছগুলো একটু ফাঁকা ফাঁকা হয়েছে, অল্প করে ঘরে খাওয়ার মতো লাগানো হয়েছে। এখান থেকেও বেগুন তুললাম। আর ওই যে ঘন, ওইগুলো সুপারি গাছ। কত সুপারি গাছ হয়েছে দূরে, ওই সুপারি গাছগুলোতে পরে আবার সুপারি গাছ হবে। আর ওই দিকে খানা মতো পুকুর আছে, ওই দিকেও চাষাবাদ হয়েছে অনেক। ওখানে আছে ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, তারপরে মূলো শাক, অনেক লেবু গাছ আছে একটা, প্রচুর লেবু হয়েছে তাতে। তারপরে এখানে হয়েছে এই যে পেঁয়াজ গাছ, সামনে এসে গেছি। পেঁয়াজ গাছ দেখেছেন কত পেঁয়াজ ফলেছে এখানে, পেঁয়াজ এর তলায় পেঁয়াজ আছে, সবে গাছগুলো লাগানো হয়েছে, পেঁয়াজের গাছগুলো ফুটে উঠেছে আর পরে বেগুন হবে। আর এটা পান বরজ, এর ভেতরে পান যে হয় সেই পান বরজ। আর এখানে এই পান বরজে আগে এক সময় পানের দাম প্রচুর ছিল, ঘরে ঘরে এটা হচ্ছে পান এখন সেই চাষটা উঠে গেছে, খুব একটা নেই। পেঁয়াজ গাছ এখানে তারপরে দেখুন আবার এই যে কুমড়ো গাছ লাগানো হয়েছে। আর এই যে ছোট ছোট কুমড়ো গাছ। আর এই পুকুর, ছোট ছোট পুকুর থাকে কেন, কারণ ওই পুকুর থেকে জল দেওয়া হয় ওই সবজিগুলো লাগানোর জন্য। আর এখানে
এখানে একটা লাউ গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর লাউ গাছটা বেশ ডালপালা শাখা মেলেছে আর খুব রসালো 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 গাছ, প্রচুর হবে এই গাছটা, বিশাল বড় হবে, সবে ছোট হয়ে ধরেছে। আর এই যে আমার মেয়েটা হচ্ছে পেঁয়াজ গাছগুলো দেখাচ্ছে, পেঁয়াজ গাছগুলো ফুটে উঠেছে, পেঁয়াজ কালি হবে, পেঁয়াজ হবে, সবই হবে এর মধ্যে। আর এখানে হচ্ছে কুমড়ো গাছ বোনা হয়েছে, এটা চৈত্র মাসে কুমড়ো হবে। এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, সব দেখানো আপনাদের হয়ে গেল, চলে যাচ্ছি আমরা। আর আমরা এখান থেকে চলে যাব আবার বাড়ির দিকে, বাড়িতে চলে যাব। সবজি বাগানটা আমাদের ঘোরা হয়ে গেল, আর সকালবেলা কিন্তু একটু হাঁটা চলাও হয়ে গেল, আর মুক্ত হাওয়া বাতাসও আমরা খেয়ে নিলাম। এবার সোজা আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, বাড়ি চলে যাব। আর যেভাবে এসেছি আমরা ঠিক সেভাবেই যাব বাড়ির দিকে। এখানে প্রচুর ঘন জঙ্গল, গ্রাম্য পরিবেশ, দেখতে খুব ভালো লাগে। এইসব পরিবেশ সত্যি ভালো, সবাই তো আর এইসব জঙ্গল পরিবেশ পায় না। গ্রামের পরিবেশটা আলাদা রকম, শহরের মতো নয়। এবার আমরা নেমে যাচ্ছি, সবজি ক্ষেত থেকে নেমে চলে যাচ্ছি পুকুর পাড় থেকে। আর একটা জমি টপকাতে হবে, রাস্তা দিয়ে সবুজ, দুদিকেই সবুজ জঙ্গল হয়েছে। আর এই ঘাসের মধ্য দিয়ে আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর যেখানে যাচ্ছে ও আমার মেয়েটা আগে আগে ছুটে ছুটে চলে যাচ্ছে, ওরও খুব ভালো লাগে এইসব ঘন বন জঙ্গল দেখতে, ও যাচ্ছে সঙ্গে। আমরা হেঁটে বাড়ির দিকেই উঠব। এই যে সামনে একটা রাস্তা আছে, এটা মাঠ ছেড়ে রাস্তার উপরে উঠে যাব, উঠে বাড়িতে চলে আসব। আর এখানে একটু উঠতে অসুবিধা, জমি থেকে ওপরের দিকে ওঠাটা খুব অসুবিধা, উঁচু ঢাল মতো তো, বেশ উঠতে অসুবিধা। এখান থেকে আমরা উঠবো। আগে আমরা কত ডাব ফাপ পেরে খেতাম, এখন গাছগুলো এত বড় হয়ে গেছে যে আর ডাব পাড়া যাচ্ছে না, খাওয়াও হচ্ছে না। সেই যারা গাছ কাটে তারা যখন আসে তারা দেয়, তবে খায়। আমরা চলে এলাম, একদম ওপর থেকে চলে এলাম, রাস্তা দিয়ে একদম বাড়ির কাছে এসে গেছি। ঘোরা হয়ে গেল আমাদের, সকাল সকাল ঘুরে নিলাম। এখন বাজে 9:30। এবার আমরা বাড়ির দিকে আসছি, এসে বাড়ির কিছু কাজকর্ম করব। চিকেন রান্না হবে আজকে, বাকিগুলো রান্না হয়ে গেছে। চিকেন রান্না হবে আর স্নান করা হবে গরম জল করে, কারণ বেশ ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে। আর আমরা হচ্ছে বাড়ির দোরগোড়ায় এসে গেছি, বাড়িতে এবার ঢুকবো। রাস্তাঘাটগুলোও বেশ দেখতে ভালো লাগে, আপনাদের একটু দেখাচ্ছি। এই যে আমরা বাড়ির দিকে ঢুকে যাচ্ছি, আমাদের পাঁচিলের ধারে এসে গেছি, এবার বাড়িতে ঢুকে যাচ্ছি। ঢুকে পড়লাম বাড়ির মধ্যে। এবার আপনাদের দেখাবো সবুজ ধনিয়া পাতার গাছ। এই যে দেখুন ধনে পাতার গাছ হয়েছে কত সুন্দর। আর এখানে অ্যালোভেরার গাছ হয়েছে, প্রচুর অ্যালোভেরা হয়েছে, কুঁড়ি থেকে কুঁড়ি ফুটেছে প্রচুর। আর এখানে যে এই যে ধনে গাছ হয়েছে, ধনে গাছগুলো কি হয়, যখনই মাছের ঝাল হয় বা কোনো সবজিতে দেওয়ার দরকার হয়, চাউমিন হয়, তখন এখান থেকে আমরা নিয়ে নিয়ে দিয়ে দিই। আর টবেতে কত অ্যালোভেরা হয়েছে দেখুন, আর কত সুন্দর। এতে কিন্তু সার্ভিস দেওয়া নয়, এটা ঘরে খাওয়ার জন্য করা। আর অ্যালোভেরা কত হয়েছে দেখুন, অ্যালোভেরাগুলো কি হবে, এই একটা মূল থেকে এত গাছ হয়। একটা টবে লাগানো হয়েছিল, প্রচুর হয়েছে, কি সুন্দর। বেশ 2-4টে আমি তুলছি দেখাবো বলে। আর ধনে পাতার গন্ধটা আমার খুবই ভালো লাগে। শ্যাম্পু করে চান টান করে নিলাম। এবার প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা যে ছাদে এসে বসতে হয়েছে, চুল দিয়ে পুরো জল ঝরছে। আর একটু চুলটা শুকিয়ে নেব, নিয়ে নিচে নামবো একটু রোদে। শীতকালে রোদে তো বেশ বসতে ভালোই লাগে, তাই না? তা এত জল ঝরছে যে এখান থেকে রোদে একটু বসতেই হচ্ছে। এই যে পুকুর আছে চারিদিকে,
আপনাদের হচ্ছে পরিবেশটা দেখাচ্ছে একটু, গ্রাম্য পরিবেশ, পানা ভরা পুকুর, তারপরে এখানে আছে অনেক নারকেল গাছ, চারিদিকে নারকেল গাছ, আম গাছ। এগুলো আমের দিনে আম গাছে ভর্তি হয়, যেগুলো ছাদ থেকেই পাড়া যায়। আর মাটিতে টুপুস টুপুস করে পাকা আমগুলো ফেটে পড়ে। আম গাছগুলো, এগুলো আম গাছ, প্রচুর আম গাছ আছে। আর এগুলো হচ্ছে অনেক সেই পাতাপুতি যেগুলো গাছের পড়ে, এগুলো এবার ঘাটের দিকটা দেখাচ্ছি আপনাদের। পুকুরের ঘাট, গ্রামের পুকুরের ঘাট, সেটাও ভালো লাগবে বেশ দেখতে। আর এই ঘাটে কিন্তু সবাই নামতে পারবে না, যারা রোজের অভ্যাস নেই তারা কিন্তু পড়ে যাওয়ার মতো ভয়ই পাবে। কিন্তু ছোটোবেলা থেকে আমরা এই ঘাটের মধ্যে কত স্নান করেছি, জলে ঝাঁপ দিয়ে পড়েছি, কত কিছু এই জলের মধ্যে স্মৃতি জড়িয়ে আছে। আর এখন যদিও পুকুরে নেমে চান করার মতো নয়, প্রচুর ঠান্ডা, সেই ঠান্ডাটা এখন আমরা পুকুরে জামা কাপড়গুলো ধুয়ে নিই, কিন্তু স্নান করি যখন তখন ঘরে কলের জলে হচ্ছে গরম করে জলে স্নান করি। আর বাচ্চাদের তো জল রোদে দিয়ে চান করায়। আর পুকুরের জলটা দেখুন, পানা হয়েছে পুকুরে, পানাগুলো সরিয়ে না দিলে মাছগুলো মরে যাবে। প্রচুর জলে হচ্ছে পানা জমে গেছে। আর পুকুরের জল কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে ঘাঁটতে। দেখুন কত সুন্দর জলগুলো হাতের সামনে। এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না, শুধুমাত্র গ্রামেই পাওয়া যায়। আর জল ঘাঁটতে সত্যিই ভালো লাগে। যে বড় হয়ে গেছি, এখন তো আর ছোট নেই, তবুও ভালো লাগে। আর গ্রামের মনোরম পরিবেশ কার না ভালো লাগে বন্ধুরা, সকলেরই ভালো লাগে। সবাই এই পরিবেশ দেখতে ভালোবাসেন, সেটাও আমি জানি। এবার বাড়ির দিকে আবার চলে যাচ্ছি, আপনাদের সব পরিবেশটা দেখালাম, গ্রাম্য পরিবেশ কেমন হয় সেটা দেখিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ রসুনগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব, জল থেকে তুলে নিচ্ছি। এবার সিলে বাটবো, বেটে চিকেন রান্নায় বসে গেছি। এই তেলটা হয়ে গেছে, আগে পেঁয়াজটা ভেজে নেব। তা আজকে চিকেন রান্না হচ্ছে কাঠে। তা প্রথমে পেঁয়াজটা লাল করে ভেজে নেব, নিয়ে ফোড়নে ওপরে মাংস তুলে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। আর কাঠে রান্না খুবই ভালো হয় গ্যাসের থেকে, কাঠে বেশ আঁচটা ভালো হয়। না, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে, রসুনটা দিয়ে দেব, রসুন বাটা, রসুনের ভাজা গন্ধ উঠেছে, এবার দিয়ে দেবো জিরে বাটা। সঙ্গে আদা বাটাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে চিকেনটা ধুয়ে রেখেছি তুলে দেব।
খুব ভালো করে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং ভালোই তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংসর মধ্যে। এবার জল দিয়ে দেব। মাংসটা ভালো করেই কষানো হয়ে গেছে এবং তেল ভালো করে ছেড়ে দিয়েছে। এই যে তেল ছেড়ে দিয়েছে। সিদ্ধ হয়ে গেছে। কষানো মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে সেদ্ধ করে নেব। যাও না, ওইদিকে রাখো না, ওইদিকে রাখো। মাংসটা পুরোপুরি হয়ে গেছে, তবু আরেকটু সেদ্ধর বাকি আছে। আর কাঠের রান্না কিন্তু খুবই ভালো হয় গ্যাসের থেকে। চিকেনটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব, নিয়ে এবার খাওয়া শুরু করে দেব। চিকেনের সঙ্গে হয়েছে বাঁধাকপির ঘন্ট, লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে গাছের লাউ দিয়ে ডাল, একদম ঘন লাউ ডাল, মুসুর ডাল লাউ দিয়ে। আর হচ্ছে এইটা হচ্ছে বাঁধাকপি, হচ্ছে টমেটো আর হচ্ছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর সঙ্গে চিকেন কারি, সঙ্গে আছে ডিম ভাজা, আন্ডা ভাজা। খুব সুন্দর গন্ধ হয়েছে। তা হচ্ছে সারাদিন কি করলাম, বাগানে ঘুরলাম, তারপরে চিকেন কারি করলাম, আর এটা উনুনে করেছি, কাঠের উনুনে। আর হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের চিকেন কারি দিয়ে, আর হচ্ছে কি যেন লাউ ডাল দিয়ে, আর হচ্ছে চিকেন কারি বললাম তো, আর হচ্ছে লাউ ডাল, আর হচ্ছে এই মটরশুঁটি দিয়ে ওই যে ক্যাবেজের তরকারি।
খাওয়াটা করে এখন এই যে রোদ্দুরের মধ্যে আমরা বসে আছি, চুল শুকাচ্ছি। আজকে চুলে শ্যাম্পু করেছি, এই রোদে বসে আছি, একটু চুল শুকিয়ে নিচ্ছি, নাহলে চুলটা পুরো ভিজে। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর বেশি বড় করছি না, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।